হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল ইজি কুকিং উইথ শর্মিষ্ঠা। তো আমি চলে এসেছি আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ঢেকি শাক সর্ষে দিয়ে। এটা একটু আলাদা টাইপের রেসিপি। আপনারা অনেকেই খেয়েছেন, আবার অনেকে খাননি। তো যারা খেয়েছেন তারা তো খেয়েইছেন, আর যারা খাননি তাদের জন্য আজকে এই রেসিপিটা। তো এর জন্য আমার লাগছে একটু মোটা ধরনের ঢেকি শাক, যেটা পাতা টাইপের, সেইটা দিয়ে কিন্তু এই রেসিপিটা হবে না। এই রেসিপিটার জন্য এই মোটা ধরনের ঢেকি শাকটারই প্রয়োজন। এবার ঢেকি শাকগুলোকে আমি ভালো করে কেটে নিচ্ছি। যেগুলো একটু লম্বা, ওগুলো 2 থেকে 3 টুকরো, ছোটো সাইজেরগুলোকে 2 টুকরো করে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেটে নিচ্ছি। তো এগুলোকে কেটে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। আর চলুন মশলা করে নেই। তো মশলাতে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর সাদা আর কালো সর্ষে, যেটাকে বেটে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়া দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নার জন্য অবশ্যই সর্ষের তেল আর কাঁচা লঙ্কাই ব্যবহার করতে হবে। কিন্তু ফোড়নে আমি শুকনো লঙ্কা দিচ্ছি, যেহেতু ঢেকি এক প্রকারের শাক, তাই জন্য আপনারা শুকনো লঙ্কাটা নাও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এই দেখুন আমি শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে দিচ্ছি ফোড়নে। ফোড়নটা একটু লাল লাল করে নিতে হবে। ফোড়নটা ভালো করে লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে টুকরো করে কেটে রাখা আলু। তারপর দিয়ে দেব ধুয়ে রাখা ঢেকি শাক। এই রান্নাটা কিন্তু খুব সিম্পল আর দারুণ খেতে লাগে। এবার আমি সব কিছুকে ঢেকে দিলাম। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি হলুদ লবণ কিছু অ্যাড করিনি, কারণ লবণ দিয়ে দিলে এখনই সে রান্না থেকে জল বেরোতো, তাই জন্য দেইনি। আমি মোটামুটি 2 মিনিট ঢেকে রেখেছিলাম। 2 মিনিট পরে দেখুন চাপা খুলে নিয়েছি। এখন আমি নুন অ্যাড করছি এটাতে। নুনটা প্রথমেই অ্যাড করলে না জল বেরিয়ে আসে, সেই জন্য নুনটা পরে অ্যাড করলাম আমি। আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দেখুন নুনটা দেওয়ার সাথে সাথে শাকটা কিন্তু একটু ভেজা ভেজা হয়ে গেছে। আগে কিন্তু ড্রাই টাইপের ছিল আর অনেকটা মজেও গেছে। আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ঢাকা দিয়ে দেব, কারণ জল না দিলে শাক আলু কিছুই সেদ্ধ হবে না। আর সর্ষে দেওয়ার পরে কিন্তু বেশি ফোটানো যাবে না, তাই জন্য আমি আগেই জল দিয়ে এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। চলুন তাহলে ঢাকা দিয়ে দিই। তো কিছুক্ষণ পরে আমি আবার চলে এসেছি। এবার ঢাকাটা খুলে দেখে নেব। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখিনি, যার জন্য জলটা কিন্তু এখনও শুকিয়ে যায়নি। আমি কিন্তু এই পর্যায়ে মশলাটা দিয়ে দেব, একবারে জলটাকে শুকিয়ে নেব না, কারণ সর্ষে এমন একটা মশলা যেটা কিন্তু খুব একটা কষানোর প্রয়োজন পড়ে না। এটা এমনিতেই খেতে ভালো লাগে। এখন সর্ষেটাকে দিয়ে ভালো করে আর কি জলটা শুকিয়ে নিতে হবে, জাস্ট তাহলেই হবে। দিয়ে দিলাম একটুখানি চিনি। আমি নুন হলুদ আর ব্যবহার করছি না, কারণ অলরেডি শাকের মধ্যে ব্যবহার করাই ছিল। আর আমি সর্ষা লঙ্কা বাটার পরে তাতে একটুখানি নুন দিয়ে রেখেছিলাম, তাই জন্য পরে আর নুন হলুদ ব্যবহার করলাম না। দেখুন অনেকটাই হয়ে এসছে, জলটা টেনে এসছে। আর নামানোর পরে কিন্তু আরও টেনে যাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে আলু আর ঢেঁকি শাক সর্ষে দিয়ে। খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। একটা ইজি আর হেলদি রেসিপি, ভালো লাগবে খেতে আশা করি আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।